আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ ঘরের উপকরণ দিয়ে এই মজাদার চিকেন স্টিকটা করব। অসম্ভব দেখতে অনেক সুন্দর। ঘরের সম্পূর্ণ উপকরণ দিয়ে আমি চিকেন স্টিকটা তৈরি করব ঘরের মশলা দিয়ে। তো এখানে আমি 350 গ্রাম মতো চিকেন কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্টিকের সাইজের করে কেটে নিয়েছি। স্টিকের সাইজে করে কেটে নিলাম। এবার দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিব এবার আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা মরিচের পরিমাণটা কম বেশি দিতে পারেন, যে ঝাল যতটুকু কান দিবেন দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসায় গোলমরিচের গুঁড়া, এলাচের গুঁড়া সব কিছু মিক্সার দিয়ে বাসায় করেছি দিয়ে দিলাম। সেটা দিয়ে দিব। মাংসের মশলা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব অর্ধেকটা লেবুর রস। ভালো করে চিপে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে টক দইও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই লেবুর রস দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেল দিয়ে ভালো করে আমি মশলার সাথে চিকেনগুলো মাখিয়ে নিব। মশলার সাথে চিকেনগুলো আমি সবগুলো একসাথে মেখে নিলাম। আমার কাছে কিন্তু কোনো ধরনের ক্যাপসিকাম ছিল না, যেহেতু বাসায় করব, হঠাৎ করে করলাম। সেহেতু আমি টমেটো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে মশলার সাথে সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এবার মিক্স করে 15 মিনিট রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে 15 মিনিট রেস্টে রাখার দরকার নেই। আমার হাতে সময় ছিল, সেজন্য আমি 15 মিনিট রেস্টে রেখেছি। এবার স্টিকের কাঠি আছে আমার বাসায়, স্টিকের কাঠি দিয়ে স্টিকের কাঠির সাহায্যে স্টিকগুলো করে নিব। আমি মাংস ঢুকিয়ে, টমেটো কুচি ঢুকিয়ে আবার মাংস ঢুকিয়ে দিলাম। এভাবে পেঁয়াজ কুচি দিয়ে মাংস দিয়ে সবগুলো স্টিক আমি তৈরি করে নিব। এভাবে স্টিকগুলো আমি তৈরি করে নিচ্ছি। খুব অল্প সময়ে চিকেন স্টিকটা তৈরি করে ফেলতে পারবেন। সময় লাগবে না হাতে, তেমন কষ্ট হবে না, ঝামেলা হয় নাই। আমি এভাবে স্টিক তৈরি করে নিচ্ছি। স্টিক তৈরি করা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে স্টিকটাকে রেডি করে নিলাম। এভাবে আমি সবগুলো স্টিক তৈরি করে নিব। দেখতে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। খেতেও অনেক মজা হবে ভাজার পর। তো এভাবে সব স্টিক আমি করে নিচ্ছি। সব স্টিক আমি এভাবে করে নিব। এবার দিয়ে দিব মাংস দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব চিকেন। এভাবে দিয়ে আমি সবগুলা স্টিক করে নিচ্ছি। চিকেন দিয়ে দিব। তৈরি হয়ে গেল স্টিক। এভাবে আমি সব স্টিক করে নিলাম। সব স্টিক আমার করা হয়ে গেছে। এবার প্লেটে নিয়ে নিব। স্টিকগুলো আমি প্লেটে নিয়ে নিলাম। এবার আমি একটা তাওয়া বসিয়ে তাওয়াতে পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে এলে সব স্টিক আমি একসাথে দিয়ে দিব। সবগুলো স্টিক আমি একসাথে দিয়ে দিচ্ছি। সবগুলো স্টিক একসাথে দিয়ে দিলাম। এবার উল্টে নিব। এভাবে উল্টো পাল্টে স্টিকগুলো দিব। সবগুলা স্টিক আমি উল্টে নিচ্ছি। সবগুলো স্টিক আমি উল্টে নিলাম। এভাবে সব স্টিক উল্টে পাল্টে ভেজে নিব। আবার আমি স্টিকগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিলাম এভাবে সব স্টিক। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই রেডি আমাদের চিকেন স্টিক। ভাজা হয়ে গেছে আমাদের চিকেন স্টিক। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। রেডি হয়ে গেল আমাদের চিকেন স্টিক। এবার আমি পরিবেশন করব। স্টিকগুলো সবগুলো প্লেটে নিয়ে নিব। সব স্টিক আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করব। কিছু পেঁয়াজের রিং দিয়ে আমি স্টিকগুলোকে পরিবেশন করব। আপনারা চাইলে এভাবে করতে পারেন, নাও দিতে পারেন। পেঁয়াজের রিংগুলো একটু ভালো লাগার জন্য পেঁয়াজের রিংগুলো দিয়ে সাজিয়ে নিলে দেখতেও অনেক সুন্দর লাগবে। বাসায় যে কোনো মেহমান হোক, গেস্ট হোক, আসার পর যদি এরকম স্টিক করে দেন তাহলে মেহমান তো প্রশংসা করবে, সঙ্গে সবাই। রেডি হয়ে গেল। পরিবেশন করবেন। এবার শুধুই পরিবেশন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। প্লিজ আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।